হ্যালো বন্ধুরা, আমি দুঃখিত। আগের দিন আমি এই ভিডিওটাই ছেড়েছিলাম, কিন্তু টেকনিক্যাল কারণে আমি কিছু ক্লিপ আমি দেখাতে পারিনি। সেটাকে আবার সংশোধন করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। পুজো তো আর দেরি নেই, চলে এলো। পুজোর আগে তোমরা কি কি রেসিপি দেখতে চাও আমাকে আবার কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব। আর আজকে আমি তোমাদের চিকেন পকোড়ার রেসিপিটা দেখাবো। এখানে 400 গ্রাম চিকেন রয়েছে, হাড় ছাড়া, এভাবে কেটে নিয়েছি। এবার এখানে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম 1 চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এবার আমি একটা লেবু 1 চামচের মতো রস দিলাম। আর 1 চামচের মতো ভিনিগার দিলাম। এটাকে আমি ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 30 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। 30 মিনিটের পর আমি ফিরে এলাম। এবার এখানে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি। 2টো পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা কুচোনো। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো। এবার দিয়ে দিচ্ছি বেসন। এই বাটিটা 1 বাটি বেসন দিয়ে দিচ্ছি। আর 3 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার একটু মেখে নিচ্ছি, যদি জলের প্রয়োজন হয় তাহলে দেবো। একটু জল লাগবে, জল দিয়ে দিচ্ছি। আবার লাগলে দিয়ে দেবো। মাখা হয়ে গেছে। আঠালো আঠালো ভাবে এটাকে মাখতে হবে। পেঁয়াজেরও জল বেরিয়েছে, তাই অতটা জল লাগেনি, সামান্য জল লাগলো। মাখা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এটা বড় লোহার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এই কড়াইতে ভাজবো আমি। এই কড়াইটা আমার মা দিয়েছে। মা বলেছে তালের ফুলুরি, চিকেন পকোড়া এই কড়াইতেই ভাজি, তাই আমি আজকে এই কড়াইতে ভাজছি। দেখো, আমি পরপর পরপর করে দিয়ে দিচ্ছি। তোমরা এখন আমাকে অতটা করছো না, লাইক করছো না, কি ব্যাপার আমি বুঝতে পারছি না। আমার মনটা একটু খারাপ হয়ে গেল।
তোমরা আমাকে একটু বেশি বেশি করে লাইক করো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ ভেজে নিচ্ছি। পুজো এসে গেছে, এবার তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কি কি পুজোর সময় কি কি রেসিপি তোমরা দেখতে চাইছো। আমি ঠিক দেখানোর চেষ্টা করব। এবার এই এক পিঠ ভাজা হয়েছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। এই পিঠে ভাজা হোক, হয়ে গেছে ভাজা। এভাবে তোমরা ভেজে নেবে। এটা ভাজতে প্রায় আমার 10 মিনিটের মতো টাইম লেগেছে, কেননা ওভেনটাকে কমিয়ে কমিয়ে এটাকে ভাজতে হবে, না হলে উপরেরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে পুজোর আগে কি কি তোমাদের আমি রেসিপি দেখাতে পারি। বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখবার জন্য আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।